তাড়াতাড়ি আমার ঠাম্মার জন্য একটা লেগ পিস এই বাঁধাকপির মধ্যে পুড়ে নিই। আমার ঠাম্মা কোনোদিন ভালো কিছু খেতে পারে না, তাই আমি এই চুরি করতে বাধ্যই হচ্ছি। আমার কিছু করার নেই, ঠাম্মা আজকে খুশি হয়ে যাবে দেখলে। তাড়াতাড়ি এবার ম্যাডামকে গিয়ে খাবারটা দিয়ে দিই। এই নিন ম্যাডাম আপনার খাবার। কখন আনতে বলেছি, এতক্ষণ লাগে তোর? আর এখানে এত মাংস কম কেন? এখান দিয়ে আবার মাংস চুরি করিসনি তো? আমি চুরি করতে যাব কেন? বলছি আমার ঠাম্মার জন্য একটু মাংস দেবেন। তোর বাবা কিনে দিয়েছে এগুলো? মানে আমার ঠাম্মা মাংস খেতে ভালোবাসে তাই। বেরো বলছি এখান থেকে। ঠিক আছে ম্যাডাম, লাগবে না। আরে ঠাম্মা তুমি শুধু পাউরুটি খাচ্ছ কেন? এই দেখো তোমার জন্য আমি লেগ পিস এনেছি। এই নাও এই লেগ পিসটা খাও। ম্যাডাম দেবে না বলছিল কিন্তু আমি চুরি করেছি। বন্ধুরা